এটা কি ঠিক করতেছে মূলত? এটা কি সমস্যা এমনি? মেন সমস্যা হলো স্পিকারের তারটা ভিতর থেকে ছুটে গেছে। আচ্ছা লাগাতেছেন এখন আবার এটা ব্যাটারি কানেকশন না? ব্যাটারি কানেকশন, স্পিকার কানেকশন, এই দুটো তার স্পিকারের কানেকশন। বুঝেন কীভাবে কোনটা স্পিকার? একই জিনিস, স্পিকারের কোনো কিছু বোঝার লাগে না, এই যে শুধু ব্যাটারিটা বোঝার লাগবে। এই যে ব্যাটারিটা কি সংকেত লাল দেয়? যে লালটা হলো প্লাস, এটা হলো মাইনাস। এটা ব্যাটারি থাকে, জি। স্পিকারেরটা লাল দেয় না? না, স্পিকারটা যেটা লাগে সমস্যা নেই। ব্যাটারিটা ওই নিয়ে একটা চিহ্ন থাকে প্লাস মাইনাস। হ্যাঁ, ওইটাও ভিডিওটাতে দেখা